আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে পাখির জন্য ডিমের খোসা কেন এত উপকারিত এবং কি দরকার পাখির এই ডিমের খোসাটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ডিমের খোসা কেন পাখির জন্য উপকৃত। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। সো যখন আমাদের প্রায় প্রিন্স পাখি, বাজিগর পাখি এবং ক্রোকোডাইল পাখি এইসব পাখি যখন ডিম পাড়ে তখন তাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং প্রচুর পরিমাণে তাদের ক্যালসিয়ামের ঘাটতি হয়। ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করার জন্য আমরা যে ডিমের খোসা যেটা ওটা পাখিকে প্রোভাইড করে থাকি। সো আপনারা কিভাবে ডিমের খোসাটা পাখিকে প্রোভাইড করবেন এবং পাখিকে ওই ডিমের খোসাটা প্রস্তুত করে দেবেন খাওয়ার জন্য, তাদের খাওয়ার জন্য প্রস্তুত করে দেবেন, ওটাই আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে অনেকগুলো পাত্রতে এইভাবে ডিমের খোসাগুলো নিয়ে নেবেন। আগে পানি নেবেন, পানি নিয়ে তারপরে ডিমের খোসাগুলো এইভাবে নিয়ে নেবেন। এইভাবে 5 মিনিটের জন্য যে চুলাতে রেখে দিবেন। তো যখন পানিটা উতরানোর পরে মুরগির যে ডিমের খোসাটা ওটার ভিতরে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, ঠিক আছে? তো যে কেমিক্যালগুলো ওই যখন পানিটা উতরাবে তখন ওই কেমিক্যালগুলো ধ্বংস হয়ে যাবে। তো তখন পাখির জন্য অনেক সেফ হবে ওই যে এই খাবারটা। 5 মিনিট পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এগুলোকে ভালো করে ওয়াশ করে নেবেন, কারণ এগুলোর উপরে যে ফেনাগুলো পড়ছে ওটা কিন্তু দরকার নেই, খোসাটা ওটা। সো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেবেন। ভালো করে পরিষ্কার করার পরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এরকম একটা ট্রে নেবেন। ট্রে নেওয়ার পর এই যে ডিমের খোসাগুলো সবগুলো এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তবে নিয়ে নেওয়ার পর আপনারা 3টা কাজ করতে পারবেন। এগুলোকে শুকাইতে হবে। শুকানোর জন্য আপনারা ফার্স্ট আপনাদের বাসায় যদি ওভেন থাকে ওভেনে শুকাতে পারেন। আর সেকেন্ড হচ্ছে আপনারা চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। আর থার্ড হচ্ছে আপনি রোদের ভিতরে দিয়েও শুকাইতে পারেন। এখন সো গাইজ, আমার সবগুলা কুসুমের যে ডিমের যে খোসাগুলা সবগুলা শুকায় গেছে, আমি শুকানোর জন্য দিছি। সবগুলা শুকায় গেছে। সো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে যে এইভাবে সবগুলাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব। আর আপনারা আরেকটা কাজ করতে পারেন সেটা হচ্ছে যে বাসায় তো পাটা ফুতা থাকে, তো পাটা ফুতায় আপনারা সবগুলো মিক্স করে নিতে পারেন, পাউডারের মতো করে নিতে পারেন। সো গাইজ, আমি হাত দিয়ে গুঁড়ো করছি। তো হাত দিয়ে গুঁড়ো করার পরও এরকম হয়ে গেছে। তো আপনারা যদি ফাটা ফুতা দিয়ে ওগুলা যদি গুঁড়ো করেন তাহলে হতে পারে আর একটু ছোটো ছোটো বা পাউডারের মতো হয়ে যেতে পারে। সো টেনশন নাই। সো এখন আপনাদের বলবো যে আপনারা এই যে ক্যালসিয়ামের যে সোর্সটা মানে যে ডিমের যে খোসাটা ওটা আপনারা কিভাবে ইউজ করবেন। আপনারা কয়েকটা প্রকারে ইউজ করতে পারেন। 1 নাম্বার হচ্ছে আপনারা সফট ফুডের সাথে ইউজ করতে পারেন। সেকেন্ড হচ্ছে এগ ফুডের সাথে ইউজ করতে পারেন। থার্ড যেটা সেটা হচ্ছে এভাবে পাখিকে একটা কৌটাতে দিয়ে দিতে পারেন, তারা নিজেই খেয়ে নিবে। তো প্রথম হয়তো নাও খাইতে পারে, কারণ প্রথম যখন তাদের অভ্যাস থাকবে না তখন তারা নাও খাইতে পারে, কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ খেয়ে ফেলবে। সো এটা অনেক ভালো একটা ক্যালসিয়ামের জন্য। আর পাখি যখন ডিম পারে অনেক বেশি ক্যালসিয়াম তাদের প্রয়োজন হয়, কারণ ডিম পাড়তে তাদের অনেক বেশি কষ্ট হয়, তখন ক্যালসিয়ামের ঘাটতি তাদের শরীরে অনেক বেশি হয়ে থাকে। সো আই হোপ তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো লেগে থাকলে লাইক করো আর কমেন্ট করে জানাইও যে কেমন লাগতেছে, আর তোমরা নেক্সট ভিডিও কি সম্পর্কে জানতে চাও, কি নিয়ে জানতে চাও, প্লিজ কমেন্ট বক্সে জানাইও। সো এইটুকুই। আল্লাহ হাফেজ।